সাপের পেটারি লইয়া তসবিহ দেশে ঘুরি সাপরিয়া জাতি আমি জানে সর্বজনে সাপের পেটারি লইয়া তসবিহ দেশে ঘুরে ধনন্তরী নামটি আমার জানে ত্রিভুবনে সাপের খেলা দেখাই পারা গ্রাম ঘুরে ধনন্তরী নামটি আমার জানে সর্বজনে আমার কাজ সাপ ধরা সাপ নিয়ে খেলা করা তাই তো এই পাড়াগ্রামে আর কেউ খেলা দেখতে চায় না আমি কি করব এই পাড়াগ্রাম ছেড়ে চলে যাবে আমি অন্য শহরে সেই শহরে গিয়ে আমি এই সাপের খেলা দেখব ও ধনন্তরী মশাই কে ভাই আপনাকে আর অন্য শহরে গিয়ে ওই সাপের খেলা দেখাতে হবে না চম্পা হঠাৎ সামনে কেন দাঁড়িয়ে ধনন্তরী ধনন্তরী বলে ডাকছো আমায় আপনি চিনতে পারেননি? কেমন করছিস আমি ওই চম্পকের চাঁদ সদাগরের একমাত্র লঙ্ঘা মন্ত্রী চম্পকের ল্যাংড়া মন্ত্রী হ্যাঁ তাহলে হঠাৎ কেন এই আমার সামনে দাঁড়িয়ে আজকে হঠাৎ এসেছি আপনাকে নিয়ে যেতে ওই চম্পক নগরে চম্পক নগরে আমায় এই দেখেছেন চম্পকের চাঁদ সদাগর হ্যাঁ বেশ চম্পকের চাঁদ সদাগর আমায় ডেকে পাঠিয়েছে আমি আর যাবো না ওই শহরে সাপ খেলা দেখতে আমি যাবো ওই চম্পক নগরে ওই চাঁদ সদাগরের গৃহে কাকুমণি, পুত্র লক্ষিন্দর বলো তো কাকুমণি, এই আজ তুমি আমাদের কোন জায়গায় নিয়ে এলে? পুত্র লক্ষিন্দর কাকুমণি, এই যে দেখতে পাচ্ছ কোন জায়গায় আমি তোমাদের নিয়ে এসেছি দেখতে পাচ্ছ এই ৬০টি তাল বৃক্ষ সেই তাল বৃক্ষের নিচে তৈরি করেছে তোমাদের সেই আজকে রাত্র কাটবার জন্য লৌহ বাসর ঘর কাকুমণি, হ্যাঁ পুত্র তবে কি আজ এই বছর রাত্রি আমাদের এই সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে যাপন করতে হবে কাকুমণি? হ্যাঁ পুত্র জানো পুত্র সব বিবাহের দিনে সব বৌমা পুত্র থাকে নিজ গৃহে আজ তোমাদেরকে পাঠিয়েছে এই সাঁওতালি পর্বতে কেন জানো পুত্র কাকুমণি, পুত্র মনসার সঙ্গে রয়েছে তোমার পিতার বিসম্বাদ তাই তো এই মনসার ভয়ে এই সাঁওতালি পর্বতে লোহবাসর ঘর নির্মাণ করে মনসাকে আটকাবার জন্য আজকে রাতটুকু তোমাদের এই সাঁওতালি পর্বতে থাকতে হবে বাবা তুমি বেশ আমরা প্রবেশ করবো কাকুমণি, তার পূর্বে তুমি আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করে যাও আমরা যেন দুজনে এই বছরাত্রি ভালোভাবে যাপন করতে পারি কাকুমণি। আশীর্বাদ করি পুত্র আশীর্বাদ করি আজকের এই কাল রাত্রিটুকু তোমরা সাবধানে থাকবে জানো পুত্র চতুর্দিকে থাকবে চক্ষিয়া সারি সারি শিরোদর্জায় থাকবো আমি রাজা ধনন্তরী
দেখি এক রাত্রে কি করতে পারে ওই পদ্মার নারী। তাই যেন হয় কাকুমণি। বেশ পুত্র, তোমাদের দেবাদিতে মহাদেবকে স্মরণ করে প্রবেশ করো তোমরা বাবা ওই লোহর বাসর ঘরে। তাই করছি কাকুমণি, তাই করছি। হগো হগো প্রিয়তমা, বলো প্রভু। চলো আমাদের কুলদেবতা মানেশ্বর শিকারকে অনুসরণ করে আজ আমরা লক্ষ্য বাসরি ঘরে প্রবেশ করব গো। তাই এসো আজ আমরা দুজনে মিলে ভোলানাথকে একটিবার স্মরণ করে নেব। তাই হবে প্রভু। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি স্মরণ করে প্রভু প্রবেশ করলাম আমরা লৌহ বাসরে ঘরে। দেখেছ আজ আজ এই বাসর ঘরে কি সুন্দর সাজিয়েছে, তাই না? হ্যাঁ প্রভু। চলো চলো গো প্রিয়তমা, আজকে রাত নাকি বিষম ভয়ঙ্কর কাল রাত, তাই তো সবাই বলেছে সারা রাত্রে জেগে থাকতে। আচ্ছা বলো তো বেহুলা, আজ আমরা কি করে জেগে থাকি? প্রভু তুমি বলে দাও প্রভু। এসো বেহুলা, আজ আজ তোমায় একটি কথা বলতে চাই। বলো প্রভু। পশা খেলো ও কাকুমণি, তোমরা জেগে আছো বাবা? হে কাকুমণি, হে, আমি তোমার বৌমার সঙ্গে দুটো কথা বলছি। বেশ বাবা। দেখতে দেখতে রাতে 3টি প্রহর কেটে গিয়েছে, বাকি রয়েছে আর 1টি প্রহর। আর এই 1টি প্রহর তোমাদের কেটে গেলে তোমাদের জীবন, আজ থেকে তোমাদের জীবন নির্মূল হয়ে যাবে বাবা। তোমরা আজকের এই এক প্রহর রাতটুকু তোমরা সাবধানে থাকবে। তাই হবে কাকুমণি, তাই চতুর্থকে ঘোর অন্ধকার, শরীর যে ভেঙে আসে, চোখে নিদ্রা নেমে আসে, আমি কি করব? আমি কিছুক্ষণ বিশ্রাম করে নেই। ওরে পানি আরিছিয়া ওরে, আরে খেলো রে খেলো রে পাশন মারুয়াই বসি বসার খেলো রে। তাই প্রভু। আমি বলি আমি ফুলারে জীবনী বহিয়ার হয়, আরে তুমি আমি দুই ছড়ি কিনিব পাশার। আমি বলি ও বিহুলারে জীবনী বইয়া, তুমি আমি দুই ছড়ি কিনিব পাশার। এসো না বেহুলা, আজ আমরা দুজনে মিলে পশারি খেলবো। প্রভু তোমাকে আমি একটি কথা বলতে চাই প্রভু। এমনই কি কথা বলবি? ওই আমি বলি ওয়ে প্রভু কি বলিব আর হায় ওই আমি বলি ওয়ে প্রভু কি বলিব আর হায়
বেহুলা আমি বলি ওই প্রভু কি বলিব আমি বলি ওহে প্রভু কি বলিব আর স্ত্রী পুরুষ দুজনে কে খেলে পাশা ওগো তুমি হয়তো জানো না বেহুলা জানো এবার আমি বলি আমি ফুলারে সত্য কথা বল আরে সর্বজনাই খেলে বসার বিবাহ মারুয়ার চলে তাই বলে আমি বলি অবিহুলারে সত্য কথা বল আরে সর্বজনাই খেলে বসার বিবাহ মারুয়ার চলে ওগো আজ কেন মিথ্যে কথা বলছো আজ সর্বজনাই তো এই বাসর রাত্রিতে পশারি খেলে বেহুলা তাই বলে প্রভু ওই খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হয় সত্যি বলছো খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হয় পাশারো খেলা হারিয়ে গেলে কি দিবে অবলা বেহুলা খেলিব খেলিব প্রভু পাশারের খেলা চমৎকার পাশারো খেলা হারিয়ে গেলে কি দিবে অবলা প্রভু খেলিব খেলিব প্রভু পাশারের খেলা ওই পাশারের খেলা হারিয়ে গেলে তুমি আমায় কি দিবে অবলা প্রভু তোমায় আমি কি দেবো জানো গো কি দিবে প্রভু জানো বেহুলা জানো এবার আমি হারিয়ে তোমায় দেবনি অষ্টয়ালঙ্কার তাই প্রভু আরে তুমি হারিয়ে দেবে আমায় সুরত সিঙ্গার আমি হারিয়ে তোমায় দেব অষ্টয়ালঙ্কার তুমি হারিয়ে দেবে আমায় সুরত সিঙ্গার জানো বেহুলা আমি যদি পশারি খেলাই হেরে যাই তোমায় যে আমি অলঙ্কারে দিয়ে সাজিয়ে দেবো তাই হবে প্রভু এসে বেহুলা চলো প্রভু আরে ওই না মারুয়া তলে বসিলেন লখাই পাশার খেলিতে বসে বেহুলা লখাই আরে হায় এইবার পাশারে বিছাইয়া দিল উয়া তো সজারি আরে আরে
জানো বেহুলা, আজ তুমি পশারি খেলাই হেরে গিয়েছো, তাই তো এসো বেহুলা, একবারই তুমি আমায় হাসি মুখে প্রেমালিঙ্গন করে দেবে। প্রভু আমি যে পাশের খেলা হারিয়ে গেছি প্রভু। তোমাকে একটি কথা বলতে চাই প্রভু। এমন কি কথা বলবে বেহুলা? প্রাণ স্বামী মোর মধুর লোভে কতই ভোর ঘুরে কতই সতই ভ্রমর ঘুর মধু খাইবার আসে হিয়ায় না বেঁধে রেখেছি তোমারও লাগিয়া সত্যি বলছো বেহুলা? কতই সতই ভ্রমর ঘুর মধু খাইবার আসে হিয়ায় না বেঁধে রেখেছি তোমারও লাগিয়া কত সাথে ভ্রমণ করে এ মধু খাইবার আসে হিয়াটা বেঁধে রেখেছি তোমারও লাগে প্রভু। বেহুলা, তুমি এই কথা যদি সত্য হয়, তুমি বিলম্ব কেন? এসো এসো গো, এসো। প্রভু তোমাকে যে আমি আরেকটি কথা বলতে চাই প্রভু। এমন কি কথা বলবে? ও ছোট হতে রূপিলে ছোট হতে রূপিলে অবশেষে প্রভু খাইবে না ছোট তেরু পিলে ত্রিপুরি তৈছে কে অবশেষে প্রভু খাইবে না ছোট তেরু পিলে নিখু নিত্যই ছেকে জল অবশেষে হে প্রভু খাইবে না ফল প্রভু। বেহুলা, হ্যাঁ প্রভু তুমি যে কি বলতে চাইছো আমি যে তোমার কথা কিছু বুঝতে পারছি না বেহুলা। তুমি জানো আমি আজ একটি কথা বলতে চাই। এবারে নারী বৃক্ষতে বেহুলা প্রবত সমান আরে হাসি মুখে দেখো একবার সুরত সিঙ্গার আরে নারী বৃক্ষতে বেহুলা প্রবত সমান হাসি মুখে দেখো সুরত সিঙ্গার। এসো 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 বেহুলা। প্রভু তোমাকে যে আমি আরেকটি কথা বলতে চাই প্রভু। আর এমন কি বলবে বেহুলা? হ্যাঁ প্রভু ওই কাঁচা কাঁচা ডালিম খেয়ে মুখে লাগে কোসা ওই কাঁচা কাঁচা ডালিম খেয়ে মুখে লাগে কোসা ওই পাকায়া না ডালিম খেয়ে মুখে লাগে মিঠা
না প্রভু। ওগো তোমার হয়তো জানা নেই বেহুলা, জানো সব ফল যে সমানভাবে খাওয়া যায় না। যেমন ওই কুল নারকেল বেহুলা সুপারি আর পান আর কাঁচা সুরত সব পাকা না হয় ভাল। কুল নারকেল বেহুলা সুপারি আর পান কাঁচাতে সুরত সব পাকা না হয় ভাল। জানো কুল নারকেল বেহুলা সুপারি আর পান কাঁচাতে সুরত সম, সেসব যে কবু পাকা না হয়ে ভাল। এসো বেহুলা, আর আর কথা বলো না, এসো তুমি হাসি মুখে প্রভু, তোমাকে যে আমি আরেকটি কথা বলতে চাই প্রভু। এমনই কি কথা বলবে? ওই গরম গরম দুধ খেয়ে জিবা যাবে ছাড়া। বেহুলা ওই গরম গরম দুধ খেয়ে জিবা যাবে ছাড়া। জুড়ায়া না দুধ খেয়ে লোকে না বলিয়ে ভাল হয়। এসো তুমি কি করছো বেহুলা? গরম গরম দুধ খেয়ে জিবা যাবে ছাড়া। জুড়ায়া না দুধ খেয়ে লোকে না বলিয়ে ভাল। গরম গরম দুধ খেলে প্রভু জিবায় যাবে ছাড়, আর জুড়ায়া না দুধ খেলে প্রভু ওই সর্বলোকে বলিবে ভাল। বেহুলা আর বলো না বেহুলা, আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না। জানো বেহুলা, আচ্ছা তুমি বাসরাত্রিতে এমনি ভাবে একের পর এক প্রশ্ন করে যাও, তাহলে যে আমাদের এমনি ভাবেই সারা রাত কেটে যাবে। তোমার আশার সমস্ত আশা আকাঙ্ক্ষা আজ ব্যর্থ হয়ে যাবে। আর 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 তুমি প্রশ্ন করো না বেহুলা, চলো একবার তুমি শুধু হাসিমুখে প্রেমালিঙ্গনে নেবে। এসো বেহুলা, এসো এসো বেহুলা, এসো। তোমাকে এত বারবার বুঝিও তুমি আমার কথা তুমি বুঝতে পারছো না প্রভু। জানো প্রভু জানো, আমার বাবা যখন আমাকে বিয়ে দেয় কি বলেছিল? কি বলেছিল বেহুলা? মা বিপ্লা, যে ঘরে থেকে বিয়ে দিচ্ছি সে ঘরে বড় পরিবার বড় শিক্ষিত, তার ছেলে যে বড় পণ্ডিত, পণ্ডিতে বটে। আজ আমি কি দেখছি প্রভু, ও মানুষ চাষা চাষা চাষা। স্তব্ধ হয়ে কথা বলো বেহুলা। এই কথা বলতে তোমার কণ্ঠ কম্পিত হলো না? ওরে ওরে কাল সাপিনী, আজ বুঝতে পারছি যে তুমি কেমন সচেতন নারী। ওরে এত ছিল বুঝাই না মতো রে, আমার কথা কিছু বুঝতে পারলে না। আচ্ছা তুমি সামান্য প্রেমালিঙ্গনে চেয়েছো বলে সকল অপমান করলে বলে, তাই তো তোমায় অবস্থাপ করলাম বেহুলা। না আজ সামান্য নারী হয়ে পুরুষের কথা তুমি করিলে লঙ্ঘন, পুরুষ সাথে থাকতে হবে তোমায় সারা জীবন। এই, প্রভু, ওরে কলঙ্কনি, প্রভু কাল সাপিনী, মুখ দেখতে চাই না তোরে, বেরিয়ে যা, বেরিয়ে বাসন ঘর থেকে, বেরিয়ে যা। ওই বাপ মায়ে দিয়েছে বিরহ মনে তো দেখিয়া। বাপ মায়ে দিয়েছে বিরহ মনে তো দেখিয়া। আজ কেন দেখি প্রভু অতি বড় সাহা। বাপ মায়ে দিয়েছে বিরহ মনে তো দেখিয়া। আজ কেন দেখি প্রভু
আর দেখতে চাই না তোমার বউ। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার এই বাসর ঘর থেকে। বেরিয়ে যা, বেরিয়ে যা। চাই চাই না তোমার মতো। আর বলো না প্রাণনাথে, প্রাণনাথ হস্তে ধরিত আজ রাতটুকু ঘুমাতে রোয়া প্রাণনাথ। বেরিয়ে যা, কালী শাশুড়ি। তুমি হলেন গজফুল, আমি শিশুনারী। তোমার চরণে বালা সইতে না পারি। তুমি হলেন গজফুল, আমি শিশুনারী। তোমার চরণে বালা সইতে না পারি। আমাকে ক্ষমা করে দাও। তুমি হলেন গজফুল, না, শিশুনারী। না, বেহুলা না। প্রভু, আজ তুমি নারী হয়ে আমার প্রাণে দিলে বড় দুঃখ। আজ হতে বেহুলা আমি তোমার ওই নাহির বাবু। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাসার ঘর থেকে এই মুহূর্তে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। শুরু তো বেহুলা, বেহুলা, প্রভু, আর কেঁদো না বেহুলা। আমাকে ক্ষমা করে দাও প্রভু। ওঠো বেহুলা। ওগো, এই কথা তুমি আমায় আগে বলনি কেন বেহুলা? এই কথা তুমি যদি আমায় আগে বলতে, আমি যে তোমারই কমল প্রাণে আঘাত করতাম না বেহুলা। ওগো, পারো না, পারো না এই বাসর রাত্রিকে তোমার এই হতভাগ্য স্বামীটাকে একটি বারের মতো ক্ষমা করে দিতে পারো না বেহুলা? প্রভু, ভুল তো আমি করেছি প্রভু। প্রভু, তুমি না জানি আমি কত গালাগালি করছি প্রভু। আমাকে তুমি ক্ষমা করে দাও প্রভু। বেশ বেহুলা, আমি তোমায় পূর্বেই ক্ষমা করে দিয়েছি। তবে তুমি কথা দাও বেহুলা, আজ যেভাবে তুমি আমায় বাসরাত্রিতে যাশা বলে অপমান করেছো, আর কোনোদিন এইভাবে অপমান করবে না তো বেহুলা? না প্রভু, তুমি বেশ, আজ তোমায় একটি কথা বলতে চাই বেহুলা। তোমার সঙ্গে কথা বলতে বলতে অনেক রাত্রি হয়ে গেছে, আমি অনুক্রান্ত হয়ে পড়েছি। তাই তো বলি বেহুলা, আমি বলি শোনো বেহুলা, শোনো মরি বচন। অন্ধন করি আনো বেহুলা, আমি যে করিব ভয়, আমি যে বড় ক্ষুধার্ত বেহুলা। যাও, কাল বিলম্ব না করে তুমি অতি সত্বর আমার জন্য অন্ন ব্যঞ্জনে নিয়ে এসো। বেশ প্রভু, তাড়াতাড়ি নিয়ে আসছি প্রভু।